নমস্কার, আমি শম্পা উপাধ্যায়। লোকায়ন কর্তৃক আয়োজিত আজকের এই নাজিম মাহমুদ সাংস্কৃতিক উৎসবে আমি ওনারই লেখা একটি কবিতা, যদিও বা ওনার লেখা পাওয়া খুব মুশকিল, তারপরেও বহু কষ্টে আমি একটা সংগ্রহ করতে পেরেছি। যারা ওনার এই লেখাটা শুনেছেন সেখানে ভুল ত্রুটি থাকতেই পারে লেখাতে, সেখান থেকে আমি রোগ শয্যায় নাজিম মাহমুদের লেখা কবিতাটি বলছি। মৃত্যুর নিঃশব্দ পদধ্বনি মৃত্যুর চেয়েও ভয়ঙ্কর, তস্করের মতো তার চলা আদৌ তাই হয় অতর্কিতে। কখন যে দৃষ্টির সব রং মুছে দেয় অদৃশ্য হাত, কখন যে জীবনের যত প্রয়োজন সব মিটে যায়, কখন যে চেতনায় বিন্দু বিন্দু জমে ওঠে বিষ কুম্ভ, ধিক্কারের নীল কণ্ঠনালী ছিঁড়ে যায় নির্বাক চিৎকারে। কেউ জানে না কখন তার জন্মকে সে দেয় অভিশাপ। মনে হয় মৃত্যুই যদি হয় মহানিদ্রা, তবে তাই হোক, সেই ঘুমে কেটে যাক অনন্ত সময়। তবুও একবার সেই শেষ ঘুমে চলে যাবার আগে আমার চোখের সামনে একে একে উজ্জ্বলতর হোক আমার প্রিয় মুখ, আমার আত্মজ স্বজন বন্ধুগণ সনন সুহৃদ, আমার জীবনের অজস্র ভালোবাসা, আমার সাধনার ধন, আমার পরম অমৃত লোক। জীবনের সেই শ্রেষ্ঠ সঞ্চয়ে আমার বুক ভরে যাক। ভোর হতে না হতেই মুমূর্ষ মানুষের ঘুম ভাঙায় শরতের স্নিগ্ধতা, রাতভর ঝরা একরাশ শিউলি যেন সুগন্ধে ভরায় হঠাৎ হাসপাতালের ওয়ার্ড। সাদা মেঘের পতাকাবাহী চলনে ক্ষিপ্র নিঃশব্দ পায়ে পায়ে এক বেড থেকে অন্য বেডে, কখনো রক্তচাপের যন্ত্র, কখনো রক্ত পরীক্ষার সিরিঞ্জ, কখনো থার্মোমিটার তার নরম হাতে কথা বলে। আপনি কেমন আছেন? সুস্মিত মুখে তার প্রশান্তি, আরোগ্যের বিপুল আশ্বাস। সকালের সেই প্রথম সূর্যোদয়ে প্রাণ ভরিয়ে নিয়ে মনে মনে বলি, আজীবন যদি পাই সেবার অর্চনা এইখানেই হাসপাতালের বেডে যেন পড়ে থাকি আমি, প্রত্যহ সকালে নতুন সূর্যের আলো দেখার প্রত্যাশী। একবারও মনে হয়নি শোনো সবটাই চক্রান্ত, শরীরের তাপ আর অর্ধ চৈতন্য মিলে তেলেস্মাতি, সবটাই স্বপ্ন, সবটাই অবাস্তব, সবটাই মিথ্যা। তবু যে আপনি এলেন, কেমন করে ভুলি সে কথা। বিছানার পাশে বসে বললেন, এ কি হাল আপনার? আমি তো কিছুই জানি না, এমনি এসেছি আমি হঠাৎ। অ্যাম্পেয়ারে চলছে আজ আন্তর্জাতিক নৃত্য উৎসব। ঘাড় ফেরাতেই দেখি আলো ঝলমলে প্রেক্ষাগৃহ এক, পৃথিবীর আনন্দ ঘোষণায় উজ্জ্বল তার সারা দেহ। কোথায় পালালো জ্বর, অবসাদ, ক্লান্তি চোখের পলকে। আমি উঠে পড়ি, চলুন আমিও যাব ওই উৎসবে। পৃথিবীর এত আলো আর এত আনন্দের মেলা ফেলে কখনোই আমি হব না পলাতক, না হব না পলাতক। ধন্যবাদ।